নমস্কার। সুপ্রীতির নোটবুকে আজকের পাঠ আমার লেখা কুয়াশার চাদরে শৈশবের স্বপ্ন। শীত নামলেই যেন গ্রাম আর শহর দু জায়গায় কোনো অদৃশ্য জাদুর পর্দা নেমে আসে। গ্রাম জুড়ে ভোরবেলার কুয়াশা সাদা ধোঁয়ার মতো হালকা, অথচ রহস্যে ভরা। খেজুর গাছের মাথায় বাঁধা হাঁড়িতে রস পড়ার টুপটাপ শব্দ যেন মনে হয় শীত নিজে এসে গোপন কোনো সুর তুলেছে। সর্ষে ফুলে ভরা ক্ষেতে যেন হলুদ আলোয় সাজানো কোনো রাজপ্রাসাদ। তালপাটালের মিষ্টতায় জিভের ওপর ছড়িয়ে পড়ে শৈশবের পুরনো স্মৃতি। আর আকাশের নিচে শত পাখির উড়ান, ঘরের উঠোনে পিঠে পায়েসের প্রস্তুতি, চুলি থেকে ওঠা ধোঁয়া আর মাটির গন্ধ মিলে মিশে এক অন্যরকম নস্টালজিয়ার মঞ্চ তৈরি করে। রোদে শুকোতে দেওয়া লেপ কম্বল থেকে উঠে আসে এক অদ্ভুত উষ্ণতার গল্প। এদিকে শহরে সকালবেলায় কুয়াশা ঘেরা রাস্তার লাইট পোস্টগুলোকেও ভূতের মতো দেখায়। গাড়ির শব্দ, হর্ন, ধুলোর ধোঁয়া সব মিলিয়ে শহর যেন নিজের চরিত্রটা আরো জটিল করে তোলে। শীতের কামড় ত্বকে লাগে, আর তার সঙ্গে মিশে থাকে ব্যস্ততায় ঠান্ডার স্পর্শ। তবুও কোথাও একটা অদৃশ্য আবেশ, কেবল যেন মনে হয় শীত শহরকেও একটু একটু ধীরে হাঁটতে শেখায়। দামি শপিং মলের কাছে প্রতিফলিত আলো, উজ্জ্বল শীতের পোশাক, উৎসবমুখর ভিড়, সব যেন শহরের বিশাল নাটকের সাজঘর। পার্কে শিশুদের কোলাহল, চিড়িয়াখানায় হাসি চেঁচামেচি, মনে হয় শহরও কিছুক্ষণের জন্য নিজের কৃত্রিমতা ভুলে নরম হয়ে উঠেছে। কিন্তু ঠিক এই হাসির ভিড়ের মধ্যেই লুকিয়ে থাকে একটা গভীর প্রশ্ন: ওরা কি সত্যি শৈশবকে চেনে? ওরা কি জানে মাটির ওপর দৌড়ে বেড়ানোর উচ্ছ্বাস, সর্ষের ক্ষেতে দৌড়ে যাওয়ার মজা, শীতের সকালে পুকুরের রোদমাখা ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার সাহস? ওরা কি জানে বন্ধুত্বের নামহীন নির্ভরতা? নাকি এই আধুনিক সমাজই তাদের শৈশবটাকে ধীরে ধীরে চুরি করে নিচ্ছে? এ দোষ শিশুদের নয়, দোষ আমাদের। আমাদের তৈরি কঠোর নিয়ম, বইয়ের চাপ, অকারণ প্রতিযোগিতা আর যান্ত্রিকতার। দম বন্ধ করা বাতাস থেকে দরকার শৈশবকে মুক্ত করার ঘোষণা। সব বেড়াজাল পেরিয়ে ওদের শুধু বলি, চলো দৌড়াও, মাটি ছুঁয়ে দেখো, প্রাণ খুলে হাসো। চলো দৌড়াও, মাটি ছুঁয়ে দেখো, প্রাণ খুলে হাসো। ধন্যবাদ। ধন্যবাদ।